সকলকে নমস্কার, ওয়েলকাম টু মাই চ্যানেল ওয়ান্স অ্যাগেন। ওয়াইজ ইংলিশ সো ইজি। আজকে চলে এসেছি আরেকটা মজাদার টপিক নিয়ে, এবং যেটা শেখাবো সেটা হয়তো বাস্তব জীবনে ব্যবহার করতে গেলে আপনাদের হাসিও পেতে পারে, কিন্তু হাসিকে দমিয়ে নতুন কিছু শিখতে গেলে এরকম মনে হতেই পারে। কিন্তু ব্যাপারটা আজকে যেটা শেখাবো সেটা বেশ মজাদার। হয়তো এটা অনেকেই জানেন না বা অনেকেই জানে। আজকে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়াচ্ছি না, একটু রিল্যাক্স মোডে নতুন কিছু শেখাতে চলেছি, যেটা আপনারাও একদম রিল্যাক্স মুডে থেকে শিখুন এবং অ্যাপ্লাই করুন আর লোককে তাক লাগিয়ে দিন। তো আজকে যেটা শেখাচ্ছি সেটা হচ্ছে খুব মজাদার। বেশি বড় করবো না টপিকটাকে, পার্ট ওয়াইজ আমি সেটা শেখাবো। টপিকটার নাম হচ্ছে, আমরা তো বিভিন্ন অ্যানিমালসদের নাম, বার্ডসদের নাম, ভেজিটেবলসদের নাম, এরকম তো অনেক নাম পড়ি, ছোটোবেলা থেকে পড়ে এসেছি। তো এগুলো জেনারেলি নাউন হিসাবে ইউজ হয়। কিন্তু আপনারা কি জানেন কখনো প্রাণীর নাম, পাখির নাম, পশুর নাম ভার্ব হিসাবে ইউজ হয়? আমরা যেরকম খাওয়া ইট, যাওয়া গো, করা হচ্ছে ডু, আমরা এই ধরনের ভার্ব ইউজ করি। আর ভার্বটা হচ্ছে কোনো একটা সেন্টেন্সের হার্ট, প্রাণ। ভার্ব ছাড়া কোনো লাইন তৈরি হতে পারে না। তো কখনো ভেবে দেখেছেন যে অ্যানিমালসদের নাম, বার্ডসদের নাম, ইনসেক্টদের নাম ভার্ব হিসাবে ইউজ হয়? শুনে অবাক লাগছে? অবাক হবেন না, ভীষণ মজাদার একটা টপিক নিয়ে আজকে এসেছি। আপনারা শিখুন মন দিয়ে। অসুবিধা হলে কমেন্ট সেকশনে আমাকে জানান। নতুন নতুন আরও অনেক পার্ট আমি নিয়ে আসবো। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করি আজকে টপিক। দ্য নেম অফ দ্য টপিক ইজ when the names of animals, birds and insects are used as verb. প্রথম যে ওয়ার্ডটা আমি চুজ করেছি সেই ওয়ার্ডটা হচ্ছে মাঙ্কি, বাঁদর। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তো মাঙ্কি মানে বাঁদর, আপনারা সবাই জানেন। কিন্তু আপনারা জানেন যে মাঙ্কি কথাটা আপনারা যখন ভার্ব হিসাবে ইউজ করবেন তখন মাঙ্কির অর্থ হবে টু কপি। দেখবেন বাঁদররা কপি করে, এবং অনেক সিনেমাতে আমরা দেখেছি যে বাঁদরকে চাকমা দিতে গিয়ে আর বাঁদর আপনার কোনো কিছু চুরি করে নিয়েছে, তো সেই জিনিসটা হাসিল করতে গেলে আপনাকে কিছুটা অভিনয় করতে হয়, এবং আপনি যে অভিনয়টা করবেন বাঁদরটা ঠিক সেই রকম অভিনয় করবে। তো পুরো কপি করবে, কপি করার চেষ্টা করবে আপনাকে। তো বাঁদরের এই কপি করার ধরন থেকে মাঙ্কি ওয়ার্ডটাকে কপি হিসাবে ইউজ করা হচ্ছে। সো আপনারা কপির সিনোনিম হিসাবে, সমার্থক শব্দ হিসেবে মাঙ্কি কথাটা ইউজ করতে পারেন। কিভাবে দেখে নিন। ধরুন আমি বলছি যে ও আমাকে কপি করছে, হি ইজ মাঙ্কিং মি। যেমন হি ইজ কপিং মি, তো কপিংয়ের জায়গায় মাঙ্কিং কথাটা লিখে দিন, হি ইজ মাঙ্কিং মি। ওয়াই আর ইউ মাঙ্কিং মি? অর হি লাইকস টু মাঙ্কি মি। শুনে খুব হাস্যকর লাগছে, বাট এটাই সত্যি, এবং আপনারা ব্যবহার করে দেখুন। হ্যাঁ, এমন জায়গায় ইউজ করুন যেখানে লোকেরা আপনাকে অদ্ভুত কিছু ভাববেন না, এই ধরনের ওয়ার্ড ইউজ করার পর। সো বি কেয়ারফুল ওয়াইল ইউজিং দিস কাইন্ড অফ ওয়ার্ড। সো মাঙ্কি মিনস টু কপি। সো ওয়াই আর ইউ কপিং মি? ওয়াই আর ইউ মাঙ্কিং মি? ডু ইউ ওয়ান্ট টু কপি মি? ডু ইউ ওয়ান্ট টু মাঙ্কি মি? ক্লিয়ার? দ্য নেক্সট ওয়ান ইজ বুলডগ। বুলডগ একদম ডেঞ্জারাস। এই বুলডগ শব্দটাও ভার্ব হিসাবে ইউজ হয়। আর যখন ভার্ব হিসেবে বুলডগ শব্দটা ইউজ হয় তখন বুলডগের মানে কি হয় জানেন? এর অর্থ হয়ে দাঁড়ায় টু অ্যাট্যাক সামবডি, কাউকে আক্রমণ করা বা মারপিট করা, টু ফাইট উইথ সামবডি। যেমন দ্য ম্যান ইজ ফাইটিং উইথ হিজ ব্রাদার। সো ইউ ক্যান ইউজ দ্য ম্যান ইজ বুলডগিং উইথ হিজ ব্রাদার। সো ফাইটিংয়ের জায়গায় বুলডগিং কথাটা ইউজ করলাম। দ্য ম্যান ইজ ফাইটিং উইথ হিজ ব্রাদার। ইনস্টেড অফ ফাইটিং উই আর ইউজিং জাস্ট দ্য ওয়ার্ড বুলডগিং। মানে ভার্বের যেরকম আপনারা চেঞ্জ করেন এখানেও আপনাকে ঠিক সেম চেঞ্জ করতে হবে। দ্য ডগ ইজ অ্যাটাকিং দ্য ক্যাট। দ্য ডগ ইজ বুলডগিং দ্য ক্যাট। Clearly understood? So use the word bulldog as a synonym of attack or fight. Next word হচ্ছে টাইগার, বাঘ, হালুম। সো টাইগার শব্দটা আপনারা ভার্ব হিসেবে ইউজ করতে পারেন যখন আপনারা ইউজ করছেন ঘোরাঘুরি, এরকম একটা শব্দ। কোনো ব্যক্তি ঘোরাঘুরি করছে, মুভ করছে, ওয়ান্ডার করছে কিছু বাজে কাজ করবার জন্য। যখন এরকম মনে হবে যে কোনো কিছু ব্যক্তি, কোনো লোক
ঘোরাঘুরি করছে আশেপাশে বাজে কাজ করবার জন্য আপনারা টাইগার কথাটা ইউজ করতে পারবেন। কীরকমভাবে, আই অ্যাম টাইগারিং অ্যারাউন্ড দিস প্লেস ফর ডুইং সাম ব্যাড ওয়ার্ক। আমি ঘোরাঘুরি করছি এই প্লেসের চারিদিকে কোনো বাজে কাজ করবার জন্য। দ্য থিফ টাইগার্স অ্যারাউন্ড those places where he is going to visit in future for stealing. চোরটা সেই সব জায়গায় ঘোরাঘুরি করে যেখানে ফিউচারে ও চুরি করতে চাবে। সো টাইগার কথাটা ইউজ করুন যখন আপনারা বা কোনো ব্যক্তি কোনো জায়গায় ঘোরাঘুরি করে কোনো একটা বাজে কর্ম করার ক্ষেত্রে। ক্লিয়ার, মাথা ঢুকে গেছে? নেক্সট ওয়ার্ড আমাদের হচ্ছে অনেকটা এই টাইগারের ঘোরাঘুরির মতনই, সেটা হচ্ছে ভালচার। ভালচার, শকুন। তো এই ভালচার কথাটা কখন আপনারা ইউজ করবেন, এটা ইউজ হয় ঘোরাঘুরি করার ক্ষেত্রে, কিন্তু ঘোরাঘুরি করার ক্ষেত্রে কোনো একটা স্পেসিফিক অবজেক্টের চারিদিকে। যেমন দ্য পার্সন or the woman is vulturing around this piece of matter, this piece of gold. The people are vulturing around a piece of cake. তো কোনো ব্যক্তি বা কেউ যখন কোনো একটা কিছুর চারিদিকে ঘুরপাক খায় তখন ভালচার কথাটা ইউজ করা যায়। আরেকটা শব্দ শেখাবো আজকে, আরেকটা শব্দ শিখিয়ে আমি এটা শেষ করব, তারপর পার্ট 2 নিয়ে আসবো। ছোটো ছোটো পার্টেই থাক, মজা লাগবে বেশ। আমাদের নেক্সট ওয়ার্ড হচ্ছে স্পাইডার আপ। স্পাইডার, মাকড়সা। তো মাকড়সা শব্দটাকে ভার্ব হিসাবে ইউজ করতে পারেন যখন আপনারা বলছেন যে কোনো কিছু কোনো একটা জিনিসকে কাভার করে দিচ্ছে, ফিল করে দিচ্ছে, ভরিয়ে দিচ্ছে। যেমন দ্য রেইন ওয়াটার ইজ কাভারিং আপ দ্য এরিয়া। তো আপনারা কাভারিংয়ের জায়গায় স্পাইডারিং ইউজ করুন। দ্য রেইন ওয়াটার ইজ স্পাইডারিং আপ দ্য এরিয়া। তারপর ইউজ করতে পারেন দ্য ব্যাড পিপল আর স্পাইডারিং আপ, ভরিয়ে দিচ্ছে দ্য ওয়ার্ল্ড with bad doings or bad works. Clearly বোঝা গেছে? So today's lesson I think is quite interesting one. So you people understood today's topic was that when we can use the names of some birds or animals as a verb. And today I taught you 5 words which are actually used as noun, and those words are actually are used for talking about animals or insect, but those words can also be used as verb that today I showed you, and hope you understood, and please use it in your life and surprise each and everyone surrounding you. Thank you very much for supporting me, and hope in future I will post so many interesting videos which will definitely help you in developing your speaking in English. Thank you so much. নমস্কার সকলকে, ভালো থাকবেন।